আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কয়েকটি ইসলামিক রিংটোন নিয়ে এসেছি যে রিংটোনগুলো শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এই রিংটোনগুলো যদি আপনার ফোনে সেট করে দেন তাহলে আপনার ফোনটিও দেখতে অনেক সুন্দর দেখাবে। তো বন্ধুগণ, আমরা সাধারণত অনেক মুসলিমে ইসলামিক রিংটোন খুঁজে থাকি, কিন্তু এমন মনের মতো রিংটোন পাই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কয়েকটি ইসলামিক রিংটোন নিয়ে এলাম যে রিংটোনগুলো আপনার ফোনে সেট করে দিলে আপনার বন্ধুরাও দেখে সত্যি অবাক হয়ে যাবে। তো বন্ধুগণ, কি সেই রিংটোনগুলো যেগুলো খুবই ফেমাস? এই রিংটোনগুলো সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন টিআর টেক্স মাস্টার চ্যানেল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুগণ, আপনাদেরকে ইসলামিক এই রিংটোনগুলো আপনার ফোনে যদি আপনারা সেট করতে চান তাহলে প্রথমে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিংটোন দেওয়া আছে। এই রিংটোনগুলো সবগুলো চাইলে আপনি আপনার ফোনে ফ্রিতে সেট করতে পারেন। তো বন্ধুগণ, এই রিংটোনগুলো অফ অন করে শোনার জন্য আপনারা এই যে কোনো একটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে প্রথমে আপনাদের ফোনের পারমিশন দিয়ে দিতে হবে। এখানে আপনারা যে একটি অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটি আপনারা অন করে দিবেন। অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এটি অন হয়ে যাবে। তারপর আপনারা ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন রিংটোনটি এখানে চলতেছে। তো বন্ধুগণ, আমি মাইক্রোফোন ব্যবহার করার কারণে এটি শোনা যাচ্ছে না। তো আপনারা এখান থেকে চাইলে প্রত্যেকটি রিংটোন একইভাবে শুনে দেখতে পারেন। যে রিংটোনটি আপনার পছন্দ হবে সেই রিংটোনটির আপনারা উপরের কোণায় আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন সেটিং অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুগণ, এখান থেকে চাইলে আপনারা এই রিংটোনটি আপনাদের ফোনের রিংটোন হিসেবে সেট করতে পারেন। আপনারা চাইলে আপনাদের অ্যালার্ম এবং নোটিফিকেশন এও সেট করতে পারেন। তো বন্ধুগণ, এটি চাইলে আপনারা আপনাদের ফোনেও সেভ করে দিতে পারেন। আপনারা এখানে যদি আপনাদের ফোনের নোটিফিকেশন এবং যদি আপনাদের রিংটোন হিসেবে সেট করতে চান এখানে অপশনগুলো দেওয়া আছে। আপনার রিংটোনে সেট করতে চাইলে প্রথম অপশনটিতে আপনারা ক্লিক করবেন। প্রথম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এটি আপনাদের ফোনে সেভ হয়ে যাবে। এভাবে চাইলে আপনারা এখান থেকে অনেক ইসলামিক রিংটোন দেওয়া আছে। সবগুলো রিংটোন চাইলে একই রকম আপনারা আপনাদের ফোনে ইসলামিক রিংটোন হিসেবে সেট করে দিতে পারেন। তো এগুলো যদি আপনারা সেট করে দেন তাহলে আপনার ফোনে যদি রিংটোন বাজে তাহলে সত্যি আপনাদের ফোনের রিংটোনটি অনেক সুন্দর দেখাবে। তো বন্ধুগণ, আপনাদেরকে যে একটি অ্যাপস ইনস্টল করতে হবে সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ইসলামিক রিংটোন। লিখেটি সার্চ করার পর আপনাদের প্রথমে একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটির উপর ক্লিক করে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ভিডিও দেখানোর মতো সেটিং করে নিলে আপনার ফোনে এই রিংটোনগুলো ইসলামিক রিংটোনগুলো বাজবে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যদি আপনারা এইরকম আরও নিত্য নতুন ইসলামিক ভিডিও এবং বিভিন্ন ট্যাক্স সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।